হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আসলে তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজ আমি তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের গ্রামের একটি জায়গা, যাকে অনেকে অনেক নামে চেনে, কেউ শালডাঙ্গা, কেউ বা লটাবনি, কেউ বা বিল বলে। আমরা তো বিল নামেই চিনি। বিলে একটি কালী মন্দির আছে, তার পাশে একটি সাধু সমাধি রয়েছে, নাম ঝুমকো সাধু, ভালো নাম প্রেমানন্দ ভারতী। ঝুমকো সাধু বলা হয় কারণ তিনি পায়ে সবসময় ঝুমকো পরে থাকতেন না। তিনি মারা গেছেন প্রায় 25-30 বছর আগে। আজ তারই মৃত্যু দিবস উপলক্ষে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। আর তোমরা এই যে গাছটি দেখতে পাচ্ছ, এটা মন্দিরে ঢুকতে ঠিক সামনেই। এটা কি গাছ তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, যারা জানো। আর চারপাশটা শুধু দেখো, যেদিকে তাকাবে সেদিকে সবুজ আর সবুজ, চারিদিকে প্রচুর গাছ। আর এই সেই সাধুর সমাধি। এর মৃত্যু দিবস উপলক্ষেই আজ এই নারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। আর এর পাশেই চলছে নারায়ণ সেবা। এখানে প্রতি অমাবস্যাতেই সেবা করানো হয়, তো আজকের দিনে বেশি করে হয়। আর এই দেখতে পাচ্ছ সেই কালী মন্দির। আর এই মন্দিরের পাশেই রয়েছে খেলার মাঠ। এখানে এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা অনেক পুরনো গাছ। আর এই মাঠেই খেলাধুলা হয়, ছেলেরা প্রতিদিন বিকেলে সেখানে খেলাধুলা করে। সো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ।